হাই বন্ধুরা, কেমন আছো তোমরা? আজকে একটা বক্স সহ চলে এলাম, ফুল বক্স অফ টয় নিয়ে। একদম এই বক্স ভর্তি টয় নিয়ে চলে এলাম আজকে তোমাদের সাথে ইন্ট্রোডিউস করানোর জন্য। এখানে কিন্তু দেখতেই পারছো অনেকগুলো ভেহিকেলস টয় এবং সাধারণত অনেকগুলো টয়স আছে। আজকে কিন্তু আমরা এই ভেহিকেলসগুলিকে ইন্ট্রোডিউস করব তোমাদের সাথে। ওকে বন্ধুরা, তো একে একে স্টার্ট করে ফেলি। প্রথমে বন্ধুরা আমরা যে ভেহিকেলসটি দেখছি এটি হচ্ছে একটি জিপ। এটি হচ্ছে ক্যাপ্টেন জিপ মিনি ক্যাপ্টেন জিপ। এটা কিন্তু মিলিটারি ভেহিকেলস হিসেবে ব্যবহার করা হয়। খুবই সুন্দর, খুবই দারুণ এই ভেহিকেলস টয়টি তোমরা দেখতে পাচ্ছ। এটা কিন্তু খুবই দারুণ। ভেহিকেলস টয়টি দেখতে একদম মিলিটারি ভেহিকেলসের মতো দেখতে। দেখতেই পারছো, আমি একটু দেখো, খুবই দারুণ, খুবই সুন্দর। তারপরে পরবর্তীটায় চলে যাই। পরবর্তীতে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এটি একটি মিক্সচার ট্রাক। এই মিক্সচার ট্রাকটির সামনে রোলিং দেখতে পাচ্ছ এবং এই পাশে দেখা যাচ্ছে একটি মিক্সচার ট্রাকের যে মিক্সচার মেশিনটি সেটি। এটা কিন্তু কনস্ট্রাকশন কাজে খুব সুন্দরভাবে ব্যবহার করা হয়। আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে দেখাচ্ছি তোমাদের সুবিধার্থে যে এটা কেমন লাগছে। দেখতেই পারছো এটা কিন্তু দারুণ একটি ভেহিকলস, তাই না? তারপরে নেক্সটে চলে যাব আমরা। তারপরে আমরা দেখব সেই কাঙ্ক্ষিত যেই ভেহিকেলসটি, এটি হচ্ছে একটি আইসক্রিম ট্রলি। এই আইসক্রিম ট্রলিটি খুবই সুন্দর অরেঞ্জ রঙের একটি আইসক্রিম ট্রলি দেখা যাচ্ছে। এটিকে দিয়ে এই যে ব্যক্তিকে দেখতে পাচ্ছো এটা কিন্তু এই আইসক্রিমগুলি সেল করে এটার মাধ্যমে। খুবই সুন্দর, খুবই দারুণ বন্ধুরা। এটাও রেখে দিই। তারপর আমরা দেখব এই ছোট ভেহিকেলসটি। এইটা কি? এটা হচ্ছে মিনি একটি কার আমরা দেখতে পাচ্ছি। খুবই সুন্দর একটি অরেঞ্জ রঙের মিনি কার দেখতে পাচ্ছি। খুবই সুন্দর। এরপরে আমরা দেখব এরপরে বক্সে কি আছে। এরপরে আমরা দেখব একটি পুলিশ কার। এটা হচ্ছে একটি পুলিশ কার, খুব সুন্দর একটি পুলিশ কার আমরা দেখে ফেললাম। সবুজ রঙের একটি পুলিশ কার, খুবই দারুণ, খুবই সুন্দর। সবুজ রঙের একটি পুলিশ কার দেখে ফেললাম। দেখো এটার চাকাগুলি অনেক সুন্দর, কিন্তু খুবই দারুণ একটি পুলিশ কার, অনেকটা স্লিম এই কারটি। তারপরে আমরা চলে যাব সর্বশেষ যে ভেহিকেলসটি আছে সেটা দেখার জন্য। এটা কিন্তু একটি স্কুল বাস, খুবই দারুণ একটি স্কুল বাস, স্কাই ব্লু রঙের। একটি স্কুল বাস আমরা দেখে ফেললাম। এই স্কুল বাসটি কিন্তু এসি করা, দেখতেই পারছো, কালো গ্লাস দিয়ে ভিতরে যাতে কিছু দেখা না যায় সেরকম স্কুল বাসটি। খুবই সুন্দর, খুবই দারুণ এই স্কুল বাসটি। তো আজকের মতো কিন্তু এই যে বক্স খালি হয়ে গেল। পরে কিন্তু আমরা আরও অনেক ভেহিকেলস নিয়ে হাজির হব। এখন দেখতেই পারছো। আজকের মতো বিদায় নিতে হচ্ছে। বিদায়।